afternoon. Welcome to Foodie Moon. আমি মুন। আর আজকে হচ্ছে 13th of January 2022 আর দুপুরবেলা ফ্রেশ হয়ে বসেছি লাঞ্চ নিয়ে তোমাদের সামনে। তোমাদের সঙ্গে আড্ডা মারতে মারতে আজকের লাঞ্চটা সারবো। আজকের মেনু হচ্ছে আবারও খুব সিম্পল, ভাত, ঢেঁড়স পেঁয়াজ দিয়ে ভাজি একটা, ট্যাংরা মাছের ঝাল আর অল্প একটু চিলি চিকেন। তো চিলি চিকেনটা অ্যাকচুয়ালি সেই আমার নয়, চিলি চিকেনটা গুড্ডির জন্য তৈরি করেছি, আমি একটু নিয়েছি টেস্ট করার জন্য। তো স্টার্ট করা যাক আজকের লাঞ্চ। প্রথমে ঢেঁড়স ভাজাটা দিয়ে খাবো। এটা বেশ লাগে, জানো তো, শুকনো শুকনো করে ঢেঁড়স ভাজা পেঁয়াজ দিয়ে ভাজা করে একবার দেখবে। এতে আর কিচ্ছু দেবে না, শুধু একটু পাঁচফোড়ন গরম তেলে দিয়ে আর ঢেঁড়স আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবে, দিয়ে একটু অল্প নুন, আর কিচ্ছু লাগে না, দারুণ খেতে লাগে। সকালে আকাশের যা অবস্থা ছিল, পুরো বৃষ্টি বৃষ্টি, তাই রান্না করাটা ঠিক এনার্জিও পাচ্ছিলাম না। বাট এখন একদম বিউটিফুল ডে হয়ে গেছে, সেরকম ক্লিয়ার ব্লু স্কাই হয়ে গেছে, রোদ উঠে গেছে। ঢেঁড়স পেঁয়াজ ভাজিটা হয়ে গেল। নেক্সট হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। চিলি চিকেনের জন্য আমি খুব কম ভাতই রাখছি, কেননা চিলি চিকেনটা অ্যাকচুয়ালি আমি খুবই কম নিয়েছি একটু টেস্ট করবার জন্য। এটা শুধু সর্ষে বাটা দিয়ে করেছি। খুব টেস্টি হয়েছে কিন্তু। আজকেও কিন্তু আমি এক্সট্রা বাটি নিয়ে বসতে ভুলে গেছি, কিন্তু ম্যানেজ হয়ে গেল, কারণ আমার এই ট্যাংরা মাছের প্লেটটা রয়েছে, ওটাই ইউজ করি। কালকে কমেন্ট বক্সে, ফুডি মুনের কমেন্ট বক্সে কালকে একজন লিখেছে আমাকে আর কি, তুমি কি হিন্দু? কমেন্টটা পড়ে কিছুক্ষণ চুপ করে ভাবলাম হাসবো না কি করব। তোমরা কমেন্ট বক্সে গিয়ে দেখতে পারো। আমি অবশ্য তারপরে আর দেখিনি, সে যদি এটা ডিলিট করে দিয়ে থাকে জানি না। আমি তাকে উত্তর দিয়েছিলাম যে, কমেন্ট বক্সে উত্তর দিয়েছিলাম যে আগের দিনে যে ঘটি লাঞ্চটা দেখালাম পোস্ত বিউলির ডাল, সেটা দেখে আমি তাকেই জিজ্ঞেস করতে বলেছি নিজেকে, যে ওই কথাটা দেখে নিজেই নিজেকে জিজ্ঞেস করে দেখুক, উত্তরটা পেয়ে যায়। এছাড়া কি উত্তর আছে আর বলো, এছাড়া আমি কি বলবো? সব থেকে বড় কথা যেটা আমি বলবো, যদি হিন্দু নাই হই, যদি অন্য কোনো
ধর্মের হই, তাতে কি এসে যায়? আমার কাছে তো কোনো তফাৎ নেই। আমার প্রচুর বাংলাদেশ মুসলিম ফ্যামিলি মেম্বার রয়েছে পরিবারে, আমাদের মুন আনলিমিটেড বলো বা আমাদের ফুডি মুনে বলো, অনেকে রয়েছেন যারা কিন্তু মুসলিম এবং বাংলাদেশি, তারা আমার অনেক ক্লোজ। আমার কাছে না এটা কোনো তফাৎ পড়ে না। আমি মানুষকে মানুষ হিসেবে দেখি, সে মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ না হিন্দু, এতে কি তফাৎ পড়ে? আমি তো জন্মেছি একইভাবে, তাই না? যে মুসলিম সেও কিন্তু আমারই পদ্ধতিতে জন্মেছে, আমার মতোই সে কিন্তু রক্ত মাংসের মানুষ, একই ব্লাড কিন্তু সবার মধ্যে রয়েছে। এগুলো তো মানুষ নিজে তৈরি করেছে যে আমি মুসলিম, ও হিন্দু, ও খ্রিস্টান। এগুলো নিয়ে এত মাথা ঘামানোর আজকের দিনে কি খুব দরকার? আমার তো মনে হয় না এগুলোর কোনো মানে আছে আদৌ। আমার কাছে সবাই সমান। আমি দেখি মানুষটা কিরকম, সেটাই হচ্ছে আসল। যে লিখেছ তাকে বলবো আমি, তুমি তো দেখছো চ্যানেলটা, খাওয়াটা, এন্টারটেন হচ্ছ। এবার যে ভিডিও করছে সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, তোমার কি এসে যায়? তুমি একটা মানুষের চ্যানেল দেখছো, একটা মানুষের খাওয়া দেখছো, একটা মানুষের পরিবারের মধ্যে আছো, এটাই যথেষ্ট। কোনো মানুষকে জাতপাত দিয়ে কখনো আলাদা করো না, আর করা উচিতও না। অ্যাটলিস্ট আমি করি না, আমার কাছে সবাই সমান। লেখাপড়া শিখে, শিক্ষিত হয়ে আজকে একটা মানুষকে যদি আমি খ্রিস্টান, হিন্দু, মুসলিম এইভাবে ভাগ করি, কিংবা জিজ্ঞেস করি যে তুমি হিন্দু, তুমি কি মুসলিম, আমার মনে হয় লেখাপড়া শেখাটা বেকার গেছে। একটা মানুষকে রেসপেক্ট দাও মানুষ হিসেবে, তার ধর্মতে কিছু এসে যায় না। আমি আমার মতটা প্রকাশ করলাম, জানি অনেকেই এর সঙ্গে একমত হবে না, কিছু করার নেই। আমার কাছে এগুলোর কোনো মানে রাখে না। তো ট্যাংরা মাছের ঝালটাও খাওয়া হয়ে গেল, এবারে চিলি চিকেনটা টেস্ট করবো। জাস্ট 2 পিস চিকেন নিয়েছি আর একটু গ্রেভি নিয়েছি টেস্ট করবার জন্য। দারুণ হয়েছে।
চিংসের চিলি চিকেন মশলাটা দিয়ে করেছি বলে আরও বেশি ভালো হয়েছে। তোমরাও বাড়িতে চিলি চিকেন যখনই করবে চিংসের মশলাটা দিয়ে করবে, সত্যিকারেরই ভালো হয়। জানি মেনুটার কোনো ঠিক ঠিকানা নেই, একদিকে ট্যাংরা মাছের ঝাল খাচ্ছি, একদিকে চাইনিজ চিলি চিকেন খাচ্ছি। এটাকেই তো বলে ঘরোয়া খাবার, তাই না? নিজের ঘরে নিজের ডাইনিং টেবিলে যা খুশি খেতে পারি। আর আমি তো বলেইছি আমার কোনো জিনিস কোনো কিছুই হয় না যেটা অনলি ফর ক্যামেরা। ক্যামেরার বাইরেও আমি যা করি ক্যামেরার সামনেও আমি তাই করি। দারুণ খাওয়া হলো, মিক্স অ্যান্ড ম্যাচ মেনু, ইন্ডো চাইনিজ মেনু, ঠিক আছে নামটা? চিলি চিকেনটা তো চাইনিজ আর এটা ইন্ডিয়ান, ইন্ডো চাইনিজ মেনু। বাঙালি চাইনিজ মেনুটা ভালো লাগবে না, ইন্ডো চাইনিজ মেনুটা ভালো লাগবে, তাই না? খাওয়া দাওয়া শেষ, তার মানে ভিডিওটাও এবার শেষ করতে হবে। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে, যদি আজকের লাঞ্চ ইন্ডো চাইনিজ লাঞ্চ তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট অবশ্যই করবে। আর যারা এখনো অবধি সাবস্ক্রাইব করোনি, যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশে বেল আইকনটাকে প্রেস করে তার মধ্যে যে অল অপশনটা আছে সেটাকেও ক্লিক করে দিও, তাহলে আমার সমস্ত আপলোডিং ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাবে। আর ফুডি মুন চ্যানেলে আমি প্রত্যেক দিনই আমার লাঞ্চ দিচ্ছি, শুধু স্যাটারডে সানডে কিন্তু লাঞ্চ যাবে না। তোমাদের আবারও বলে দিচ্ছি, এই চ্যানেলের লাঞ্চ আপলোড হবে শুধু মানডে টু ফ্রাইডে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া শেষ, আই এম ফুল। এবারে চলে যাওয়ার পালা, চলে আসবো আগামীকাল আরেকটা নতুন লাঞ্চ মেনু নিয়ে, দেখি কালকে কী থাকে। টিল দেন খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো, লাভ ইউ অল।